হোটেল জেকে ঔরঙ্গাবাদে কাল রাতে ছিলাম আমরা। মোহানিয়া পৌঁছানোর কথা ছিল, কিন্তু অন্ধকার হয়ে গেছিলো বলে আর যাইনি। তো সেই হোটেলের ঘর থেকে এখন বেরিয়ে চলেছি। হোটেলটা আমরা 1200 টাকাতে পেয়েছিলাম, খুবই সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন, ঝকঝকে, গিজার, সারাক্ষণ গরম জলও আছে। তা আজকে আমরা এখান থেকে যাব হচ্ছে রেওয়া। বারাণসীর রাস্তাতেই যেতে হবে আমাদের প্রথমে, তারপরে বারাণসীর গঙ্গা ব্রিজ পেরোনোর আগে আগে আমাদের ঘুরে যেতে হবে বাঁ দিকে, মির্জাপুর হয়ে রেওয়া বেরোবো। আজকে 25শে ডিসেম্বর, খুব সুন্দর সাজানো গোছানো কমপ্লেক্স এদের রিসেপশনের জায়গা এটা। এখানে একটা খুব সুন্দর বুদ্ধের মূর্তি রাখা, ঝর্ণা মতো করা, এটা সারা রাত ধরে চালু থাকে। আমার ভীষণ সুন্দর লেগেছে এটা দেখতে। তো বাজছে এখন 7টা বাজতে 5-10 মতো, বেরিয়ে চলছি আমরা। জয় বাইক টাইক প্যাক করে অনেকক্ষণ থেকে রেডি হয়ে আছে। আর এখানে আশপাশে বেশ কয়েকটাই হোটেল আছে, তবে এটা আমাদের খুব সুন্দর লেগেছে। এক রাত থেকে নিশ্চিন্তে থাকা যায়, সেফটি সিকিউরিটি নিয়ে কোনো সমস্যা নেই। এই যে মোটেল জেকে, এদের নিজস্ব রেস্টুরেন্টও রয়েছে। চলো রওনা দেওয়া যাক। রওনা দিয়ে দিয়েছি আমরা সকালে তেল নিয়ে। সুখের বিষয় হচ্ছে এখানে কুয়াশাটা নেই। সকাল সকাল বেশ সুন্দর সূর্য উঠেছে। 7টা মতো বাজে এখন। আমরা রেওয়ার দিকে রওনা দিলাম, তবে কাল যেহেতু আমরা আমাদের নির্দিষ্ট গন্তব্য থেকে কিছুটা পিছিয়ে ছিলাম, তো আগে আমাদের বেনারস পর্যন্ত যেতে হবে। বেনারসে গঙ্গা পার না করে তার আগে থেকেই বাঁ হাত দিয়ে আমাদের রাস্তা ঘুরে যাবে। এই যে রানা প্রতাপের মূর্তি, ঔরঙ্গাবাদের এটাই একটা সাইন, রানা প্রতাপের মূর্তি বসানো চক। আচ্ছা, এখানে আরেক রানা প্রতাপ রয়েছে, মানে ঔরঙ্গাবাদের চিহ্ন বলতে এটাই জানি। ওটা তখন হঠাৎ করে একটা রানা প্রতাপের মূর্তি দেখতে পেয়ে ভেবেছিলাম যে এটাই ওটা, তা নয়। আগের বার যখন গেছিলাম আমরা রাজস্থান, বেনারস হয়েই তো গেছিলাম, তো তখন এই রানা প্রতাপের মূর্তিটা দেখিয়েছিলাম আমি। এখানে সকালে ঠান্ডা আছে, তবে মারাত্মক কিছু না। হোটেল শিব গ্রান্ড, পুরো ঘ্যামচাক হোটেল। দেহরি অনশন ঢোকার আগে আগে এই ব্রিজটা হালকা হালকা কুয়াশা রয়েছে যদিও, তবে কালকের মতো না। কালকে কলকাতা থেকে বেরোনোর সময় আমরা যা ছিলাম, এটা তার কাছে কিছুই না। এই শুরু হয়ে গেল সোন নদীর ব্রিজ দেহরি অনশনে। বিশাল লম্বা এই ব্রিজটা, তবে শীতকাল হলে যা হয়, নদীতে বিশেষ জল দেখাই যাচ্ছে না। নদীতে জল নেই বলা আমার ভারী অন্যায় হয়ে গেছে। এই দিকটাতে প্রচুর জল রয়েছে, চড়াও রয়েছে যেমন, তেমনি জলও রয়েছে। আর ওই দূরে কুয়াশার ওপারে যে বাড়িঘরগুলো দেখা যাচ্ছে, ওটাই হচ্ছে দেহরি অনশন। ট্রেনে করে দেহরি অনশন আসার সময় আমরা ট্রেনের দরজায় গিয়ে দাঁড়াতাম, এত বড় সোন নদীটা পার হবে সেইটা দেখার জন্য। সে এক দারুণ মজার ব্যাপার ছিল। হ্যাঁ, মাঝখানে তো দ্বীপের মতো রয়েছে সব। আমরা এবারে ঢুকতে চলেছি সাসারাম। আর এই আবার পাহাড় টাহাড় শুরু হয়ে গেছে, কারণ সাসারামে রয়েছে কৈমুর পাহাড় শ্রেণী। ডাইনে বাঁয়ে সামনে সব দিকেই অল্প বিস্তর পাহাড়। একটু আগে দেহরি অনশন পেরোনোর পরে পরে আমি একটা দোকানের নাম দেখলাম রোহতাস দিয়ে। সেটা দেখেই আমি বুঝলাম যে এবার তাহলে সাসারাম আসছে, কারণ সাসারামে বিখ্যাত হচ্ছে রোহতাসগড় ফোর্ট। আর সাসারাম হচ্ছে শের শাশুড়ির জন্মস্থান। সাসারাম আমাদের ঘোরার লিস্টে আছে, কতদিনে সেই ঘোরাটা হয়ে ওঠে দেখা যাক। এরকম একটা ইচ্ছে আছে যে বেনারস আর সাসারাম একসাথে ঘোরা হবে, দেখি। হোটেল মাউন্টেন ভিউ রিসর্ট, এই পাহাড়ের খাঁজটার ছবি সবাই তোলে সাসারামের দিকে যাওয়ার পথে। পাথর কেটে রাস্তা বানানো হয়েছে, পাহাড় কেটে বলে হয়তো এরকম খাঁজ খাঁজ হয়ে রয়েছে, কিন্তু বেশ সুন্দর দেখতে লাগে। আমরা এখন সাসারাম থেকে একটু এগিয়ে এক জায়গায় প্রচণ্ড ঠান্ডা ছিল, তো একটু চা খাবো বলে দাঁড়িয়েছিলাম। এই সেই জায়গা, ফ্যামিলি লাইন হোটেল। চা খেতে গিয়ে দেখলাম এখানে অসাধারণ রুটি আলু ভাজা হচ্ছে, ডিমের অমলেট হচ্ছে। আমরাও খেতে চলে এলাম।
এই হচ্ছেন এখানে। भैया आपका नाम बताइए। हमारा नाम अनुज चौधरी है। ये भैया ने हमको बहुत बढ़िया से खिलाया है, तो ये जगह भी बहुत अच्छा है। টয়লেট ফয়লেট সব ফ্যাসিলিটি আছে, আর অসাধারণ রান্না এদের হাতে, চাটাও অসাধারণ। আমরা পৌঁছে গেছি কুদরা শহরে। এখানেও দেখছি হোটেল টোটেল আছে, হোটেল অনামিকা। হোটেল দেখে রাখছি এই কারণে যে এই রাস্তায় যেতে গেলে জানি না তো কোন বারে কোথায় থেকে যেতে হবে। এখানে কিন্তু আমি অনেক দোকানের নামেই ওই রোহতাস, কৈমুর এইসব খেয়াল করছি। কৈমুর পাহাড়, রোহতাস গড় ফোর্ট। এবার এমনও হতে পারে তাদের জিজ্ঞেস করলে বলতে হয়তো পারবে না যে কেন দোকানের নাম কৈমুর, কিন্তু এগুলো প্রচলিত বহু যুগ ধরে চলে আসছে লোকের মুখে মুখে এই এরিয়ায়। আর আরেকটা আশ্চর্য জিনিস লক্ষ্য করছি আমি এখানে, যে আজকে 25শে ডিসেম্বর, কিন্তু স্কুলের বাচ্চারা ইউনিফর্ম পরে পরে স্কুলে যাচ্ছে। একটা স্কুলের সামনের মাঠে দেখলাম মেয়েরা ইউনিফর্ম পরে খেলছে, স্কুল খোলা মনে হচ্ছে। এই এলাকা দিয়ে গেলে আদৌ আজকে 25শে ডিসেম্বর ক্রিসমাস ডে বলে মনেই হবে না, তার কোনো চিহ্ন পাওয়া যাচ্ছে না। চার্চ তো নেই, সে কথা ছেড়ে দিলাম, না হয় চার্চ হয়তো এই এলাকা নেই, কিন্তু মানুষের মধ্যেও 25শে ডিসেম্বর নিয়ে কোনো মাতামাতি নেই। অবশেষে ঢুকছি মোহানিয়া। কাল যেখানে ঢোকার কথা ছিল হোটেল এসআর, এই দেখ এইটাই হোটেল এসআর, যেটা কালকে ভেবেছিলাম থাকবো। মোহানিয়া ঢোকার মুখেই এই হোটেল এসআরটা রয়েছে। এখন বাজছে 9:12। মোটামুটি আমরা তো বেরিয়েছি 7টার একটু আগে। কালকে না এসে ভালোই হয়েছে, আরও ঘন্টা দুয়েক লেগে যেত আমাদের। হোটেল ব্লু ডায়মন্ড, অনেকগুলো হোটেল আছে ভালো ভালো মোহানিয়াতে। মা মুন্ডেশ্বরী দ্বার, কৈমুর। আর একটা টোল প্লাজা চলে এসছে এবং সম্ভবত আমরা চান্দৌলির কাছেও চলে এসছি। এখান থেকে মোগলসরাই দেখাচ্ছে আর 50 কিলোমিটার। কাল থেকে আমাদের ম্যাপে যে অল্টারনেট রুটটা দেখাচ্ছিল মির্জাপুর যাওয়ার জন্য, সেটা হচ্ছে এই বাঁদিকের রাস্তাটা। এখানে অনেক বোর্ড টোডও দেওয়া রয়েছে। এখন অবশ্য সেটাতে দেখাচ্ছে অনেক স্লো, তাই জন্য আমরা সোজা রাস্তায় নিচ্ছি। আরও একটা এখন দেখতে পেলাম, তাই ওই রাস্তাটার নাম ম্যাপে দেখাচ্ছে কর্মনাশা রোড। ভালোই হয়েছে আমরা কর্মনাশা রোডে যাইনি, সর্বকর্ম অমৃতেই পণ্ড হচ্ছে। তা চান্দৌলি সামনে আসছে, তার মানে এবার হচ্ছে বিহার শেষ হতে চললো, তারপরে আমরা ইউপিতে ঢুকবো। এইটিও উল্টে পড়েছে, মাঝে মাঝে এরকম ট্রাক ফাক উল্টে পড়ছে। আচ্ছা, ওই রাস্তাটার নাম এমনি এমনি কর্মনাশা রোড ছিল না, তার কারণ হচ্ছে এইমাত্র আমরা একটা সরু নদী পেরোলাম, সেটার নাম হচ্ছে করমনাশা রিভার। সেই নদীর নামেই হচ্ছে কর্মনাশা রোড। আমরা ঢুকে পড়েছি চান্দৌলিতে। বাজছে এখন 10:05। বেদান্ত সুপার স্পেশালিটি হসপিটাল। এখন এখানে যে সব হসপিটালগুলো দেখছি, হাইওয়ের ধারের হোটেলগুলোরও যেরকম গেট আপ, হসপিটালগুলোরও সেরকম গেট আপ, এবং প্রচুর এই জাতীয় হসপিটাল। এটা তো একটা সরকারি হসপিটাল টাইপের, তার আগেরটা প্রাইভেট ছিল। প্রচুর প্রাইভেট হসপিটাল এবং রাস্তার ধারে ধারে রয়েছে। সেগুলো কতটা কাজের, কিরম কস্টলি, লোকে যেতে পারে না পারে জানি না, কিন্তু রয়েছে প্রচুর, দেখতে হোটেলের মতো। অতঃপর আমরা ঢুকছি মুঘলসরাই। 10:18 বাজে ঠিক। এই যে রেল লাইনটা নিচে দেখা যাচ্ছে, একটা মালগাড়ি দাঁড়িয়েও রয়েছে, এটাই হচ্ছে ওই মুঘলসরাইয়ের দিক থেকে আসা ট্রেন লাইন। ইনফ্যাক্ট এখন মুঘলসরাই থেকে বেরোতে চললাম, এরপরে আর 4 কিলোমিটারে গিয়ে আমাদের রাস্তা বাঁ দিকে বেঁকে যাবে। গুগল আবার নানা রকম কনফিউশন সৃষ্টি করছিল যে আমরা আদৌ গঙ্গা পেরোবো কি পেরোবো না, কোথা দিয়ে যাব বারাণসীর আগে আগে। তো আমরা গঙ্গা না পেরোনোই ঠিক করলাম। সামনের মোড় থেকে আমরা বাঁ দিকে চলে যাব। এই রাস্তা চুনার হয়ে যায়, দুটো রাস্তায় মির্জাপুর যেত, এইখান থেকে আমরা বাঁ দিকে ঘুরে যাব। আর বারাণসী যেতে গেলে ডাইরেক্ট এই ফ্লাইওভারের ওপর দিয়ে যেতে হতো।
কি কি দেখাচ্ছে? মির্জাপুর 63, রেওয়া 222, নাগপুর 728, শক্তিনগর 187। তো আপাতত আমাদের ডেস্টিনেশন তো হচ্ছে মির্জাপুর হয়ে রেওয়া। হেভি ধোঁয়া ছাড়ছে সামনের গাড়িটা। এইবারে কিন্তু আমাদের কাছে সম্পূর্ণ নতুন রাস্তা। এই রাস্তায় আমরা এর আগে কোনোদিন আসিনি। এতক্ষণ আমরা NH19 ধরে চলছিলাম, তো সেই NH19 ছেড়ে দিয়ে এবার NH35 নিয়েছি। আমাদের ডান দিকে গঙ্গা আছে, চলেছে আমাদের সাথে। ঘড়িতে এখন বাজছে 10:40। এই রাস্তাটা তুলনামূলক ভালো। কি লেখা রয়েছে? শেরপুর মির্জাপুর 53। মানে আমি অনেক আশায় ছিলাম যদি ডান দিকে একবার গঙ্গা দেখা যায়, কিন্তু যাচ্ছে না। হাতি এই NH35-এ ঢুকতে প্রথম একটা টোল গেট এলো। এই টোল গেটগুলো জায়গাটার নাম লিখে রাখা উচিত। ছোট গাড়ির 135 টাকা টোল এখানে। আচ্ছা, দারুণ মজার নামের একটা জায়গা আসছে সামনে, ডগমগপুর। ডগমগপুরে আমরা ডগমগ করতে করতে এসে পৌঁছচ্ছি। এতক্ষণে একটু ভালো রাস্তা পাওয়া গেছে, তো জয় একটু স্পিড তুলেছে। আমাদের ডান পাশ দিয়ে রয়েছে রেল লাইন, আবার মাথার উপর দিয়েও সামনে দেখছি একটা রেল লাইন ক্রস করছে। আর সামনে সমান্তরাল পাহাড়ের সারি শুরু হয়ে গেছে। এই দিকটায় যত যাব, এরপর যে পাহাড়গুলো শুরু হবে এগুলো কিন্তু বিন্ধ্য পর্বতের অংশ। আমরা কিন্তু চুনার চলে এসছি। এটাই চুনার। আমরা সোজাই যাব। এই রাস্তাটাকে লিখছে মির্জাপুর বারাণসী রোড। মির্জাপুর 12 কিলোমিটার, আর জব্বলপুর 409, রেওয়া 171, নাগপুর 678। মির্জাপুর প্রায় এসেই গেছি। আবার কিন্তু বাঁদিকে পাহাড় শুরু হয়ে গেছে। এই যে বাঁদিকে পাহাড়। এই বাইপাস রোডটা থেকে এবার আমরা ডান দিকে ঘুরে যাচ্ছি। ডান দিকে ঘুরলে বুঝতে পারবো পরিস্থিতিটা আলটিমেটলি কি দাঁড়ালো। এতক্ষণ আমাদের ডান দিক দিয়ে যে রেল লাইনটা চলছিল, এখন সেটার ওপারে চলে যাব আমরা। ওই পেছনে একটা সীমা প্রারম্ভ বোর্ড এলো, মির্জাপুর বিন্ধ্যাচল। সম্রাট অশোক স্মৃতি দ্বার। এই ডান দিকের রাস্তাটা চলে যাচ্ছে চুনারগড়, মানে চুনার থেকে অনেকটাই এগিয়ে এসে প্রায় মির্জাপুরের এখান থেকে চুনারগড়ের রাস্তা যাচ্ছে। নাগপুর 682, রেওয়া 158। আমরা বাঁদিকের রাস্তাটা ছেড়ে দিয়ে ডান দিকে স্বর্গমহল ফ্লাইওভার নিয়ে নিয়েছি। ট্রেনের আওয়াজ পাওয়া যাচ্ছে, পাশেই রেল লাইন। এই যে এটা তো রেলওয়ে স্টেশনই। বাঁদর লাফিয়ে লাফিয়ে এদিক থেকে ওদিক চলে গেল, কিন্তু আমরা যেতে পারছি না। আমরা পুরো আটকে পড়ে আছি ভয়ঙ্কর জ্যামের মধ্যে। এখান থেকে আর 750 মিটার, সেটাও পৌঁছতে পারছি না। মির্জাপুরের গলিগুঁজি দিয়ে ঘুরতে ঘুরতে প্রচুর হয়রান হচ্ছি আমরা। প্রসঙ্গক্রমে বলে রাখা ভালো, OTT প্ল্যাটফর্মে মির্জাপুর নামে আপনারা যে ক্রাইম থ্রিলার সিরিজটা দেখে আসছেন, এই মির্জাপুর কিন্তু সেই মির্জাপুরই। তা মির্জাপুর সিরিজটা আমি দেখিনি, কাজে সে বিষয়ে মন্তব্য করা আমার উচিত হবে না। তবে এটুকু বলতে পারি যে এখানকার স্থানীয় মানুষজন খুব একটা কোঅপারেটিং বা ওয়েলকামিং নয়। বাইরের লোকজন এখানে আসে, ঘুরে দেখে, সেটা তাদের তেমন পছন্দও নয়। সেজন্য আমাদের মতো মানুষের পক্ষে এই ঘন্টা ঘরের ভেতরে ঢুকে ঘুরে দেখা এক প্রকার অসম্ভবই বলা চলে। নগরপালিকা পরিষদ, এখানে মনে হয় লোকাল লোক ছাড়া আর কেউ আসে না, তার জন্য আমাদের বাইরে সব জিজ্ঞেস করতে লাগলো কাম ওয়াম ক্যা হ্যায়। এবার কাম আর কি আছে ভাই, দেখার জন্যই তো এসছি।
ভাগ্যক্রমে ঘন্টা ঘরে ঘন্টাও বাজছে, কারণ এখন ঠিক 12টা বাজছে। পড়াশুনো করে যেটুকু জেনেছি, 1851 সালের মে মাসে মির্জাপুরের বিখ্যাত গোলাপি পাথর দিয়ে মাত্র 18,000 টাকায় 100 ফিট উঁচু এই ঘণ্টাঘর তৈরি হয়। এখানে প্রতিদিন যে ঘন্টা বাজতো তার আওয়াজ 20 থেকে 25 কিলোমিটার দূর পর্যন্ত যেত। এর ওপরে যে ঘন্টাটা আছে বিরাট বড়, সেটার গায়ে কিন্তু খোদাই করা আছে লন্ডন 1866, এবং এটা তৈরি করেছিল লন্ডনের মেয়ার্স অ্যান্ড স্টেইনব্যাঙ্ক ফাউন্ডার্স, যারা ওই বিখ্যাত হোয়াইট চ্যাপেল বেল ফাউন্ড্রির একটা শাখা। এবং এদের তৈরি অন্যান্য বিখ্যাত ঘন্টাগুলো হলো লন্ডনের বিগ বেন আর আমেরিকার লিবার্টি বেল। মির্জাপুরের ঘন্টা ঘর থেকে অতি কষ্টে নানা রকমভাবে প্যাঁচ মেরে বেরিয়ে এবার আমরা যে ভয়ঙ্কর রাস্তাটা দিয়ে চলেছি যুদ্ধ করতে করতে, এটা কিন্তু একটা ন্যাশনাল হাইওয়ে NH35, এটা দিয়েই আমাদের এখন যেতে হবে। ফাইনালি সব আপদের রাস্তাগুলো থেকে বেরিয়ে চলে আসতে পেরেছি আমরা। সামনে দেখাচ্ছে রেওয়া 150 কিলোমিটার, এটা NH135। এখন এই NH135 ধরেই আমরা চলতে থাকবো। আমাদের পরবর্তী গন্তব্য বাহুটি ওয়াটারফলস, সেটা রেওয়া ঢোকার একটু আগে আগে পড়বে। রেওয়া থেকে অনেকগুলো ওয়াটারফল দেখতে যাওয়া যায়, তার মধ্যে এইটা আজকে ঘুরে আসার চেষ্টা করছি। জল থাকবে কিনা যদিও জানি না, বাকিগুলো আগামীকাল। আমরা কালকে সারাটা দিন রেওয়ার জন্য রেখেছি। এই রাস্তাটা খুব ইন্টারেস্টিং, একদম পাহাড়ের বাঁকে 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 রাস্তা চলে। এই দিকের রাস্তা মোটামুটি বেশ ভালো, স্পিডে গাড়ি চালানোও যাচ্ছে। মাঝে মাঝে জনপদগুলো এলে তখন একটু স্লো হয়ে যেতে হচ্ছে, আদারওয়াইজ ভালো রাস্তা। আমাদের ওই ওয়াটারফলস দেখাচ্ছে আসতে আর মোটামুটি 78 কিলোমিটার মতো আছে। এক্ষুনি একটু আগে একটা বোর্ড দেখতে পেয়েছি আমরা, মাইহার কত একটা 201 না 204 কিলোমিটার। এতক্ষণ অবধি শুধু আমরা মাইহারের প্ল্যান করেই এসছিলাম, কোথাও মাইহার সংক্রান্ত কোনো লেখা দেখিনি। এই প্রথম দেখলাম। একটা টোল গেট পেরিয়ে এসছি, মনে হচ্ছে জয়ের চা খেতে ইচ্ছে করছে। আবার লম্বা লম্বা টানা পাহাড়ের সারি শুরু হয়েছে, বাঁ দিক থেকে শুরু করে একদম ডান দিক অবধি। ডান দিকে যত যাচ্ছে তত হেজি হয়ে যাচ্ছে, যদিও আমরা নাক বরাবর কিন্তু ওই পাহাড়ের দিকেই চলে যাচ্ছি। আর রাস্তাটা দেখে মনে হচ্ছে ওটা পাহাড়ের গা দিয়েই উঠেছে। হ্যাঁ, পাহাড়ের গায়ে রাস্তা কাটা রয়েছে দেখা যাচ্ছে। যদি তাই হয় এবারে তাহলে সুন্দর রাস্তা শুরু হচ্ছে। এই আমরা পাহাড়ে চড়তে শুরু করলাম, আর আমাদের ওয়াটারফলস 54 কিলোমিটার বাকি। এক ধাপ উঁচুতে উঠে এসছি। এখান থেকে দূরে শহর টহরগুলো ভালোই দেখা যাচ্ছে, আবার কুয়াশাও রয়েছে। এবার সোজা প্যাঁচ মেরে একটা উঠবো আমরা। মধ্যপ্রদেশের পাহাড়ে আমাদের এই প্রথম চড়। আমরা উড়িষ্যার পাহাড়ে চড়েছি, অন্ধ্রপ্রদেশের পাহাড়ে চড়েছি অরাকুর দিকে, এমনকি মহারাষ্ট্রের পাহাড়েও চড়েছি, যেবার অজন্তা ইলোরা গেছিলাম। মধ্যপ্রদেশের বাঁদরছানা, অনেক বাঁদরছানা, মা বাঁদরও আছে শাড়ি দিয়ে বসে সব। সুন্দর সুন্দর রাস্তা যতক্ষণ আছে তুলি। দুদিন ধরে তো ভুলভাল রাস্তাতে ঘুরেছি, মানে ভুলভাল না, রাস্তা ঠিকই, কিন্তু তাতে দর্শনীয় কিছু নেই। জায়গাটা আবার একটা রিচের মতো, দুপাশে খাদ নেমে গেছে আর মাঝখান দিয়ে রাস্তা আমরা চলেছি। আবার ডান দিকের এই পাহাড়টার মাথাটা সমতল, সেই মালভূমির পাহাড় যেমন হয়
টেবিল টপ মাউন্টেন, সেই রকম আর কি। সেই মইনপাটে আমরা যেমন দেখেছিলাম না, কিছুটা ওরকম। পেছনেও এবার পাহাড়গুলো দেখা যাচ্ছে ভালো করে। মৌগঞ্জ বলে একটা জায়গা আসছে, এখান থেকে আমরা ওই NH 135 ছেড়ে দিয়ে সাইডের সার্ভিস রোডে নেমে এলাম, কারণ আমাদের সামনে থেকে যেতে হবে ডান দিকে, এই তলা দিয়েই বেরিয়ে যাব আমরা। আর এখান থেকে বহুতি ওয়াটারফলস দেখাচ্ছে মোটামুটি 10 কিলোমিটার। কি লেখা রয়েছে, পুনঃ পধারে, পধারনে কে লিয়ে ধন্যবাদ। আরে পুনঃ তো পরে পধারবো, আগে তো যে জায়গায় যাচ্ছি সেখানে যাই। তো ওই ফ্লাইওভারের তলা দিয়ে চলে আসার পরে ডান দিকে আমরা যে রাস্তায় এসে পড়েছি, এটার নাম হচ্ছে কাটরা মৌগঞ্জ মার্গ। এটা দিয়েই আমাদের এখন অনেকটা যেতে হবে। এই রাস্তাটা কিন্তু বেশ সুন্দর, মানে একদম গ্রামের মধ্যে দিয়ে সরু রাস্তা, যেরকম রাস্তা আমরা ভালোবাসি আর কি। এবং কোনো পাহাড়ের দেখা নেই। আর এখানে সব অদ্ভুত অদ্ভুত সুন্দর সুন্দর নামের গ্রামগুলো। একটা গ্রামের নাম হচ্ছে তেন্দুয়া, তেন্দুয়া তো একটা জন্তুর নাম। আর একটা গ্রামের নাম ফুল। তো আমাদের বাহুতি ওয়াটারফল কিন্তু প্রায় এসেই গেছে। এই সামনে থেকে আমাদের ডান দিকে চলে যেতে হবে। হ্যাঁ হ্যাঁ, জানি না, একটা গলিঘুঁজির মতো রাস্তায় তো ঢুকে পড়েছি, তারপরে কি হবে জানি না। সামনে যে একটা চওড়া রাস্তায় পড়বো, সেখান থেকে আবার ডান দিক। হ্যাঁ হ্যাঁ, দিয়ে এই যে বহুতি প্রপাত, বাঁদিকে চলো। বহুতি প্রপাত 200 মিটার। কিরম মাঠের মাঝখানে জলপ্রপাত। দাঁড়াও, এন্ট্রেন্সটা কোথায়? এটাই হবে। হ্যাঁ এটাই, চলো। ওই দিকের রাস্তা দিয়েও হয়তো যাওয়া যেত অন্য কোনো একটা ভিউ পয়েন্টে, জানি না। এটাই তো পার্কিং লট বলে মনে হচ্ছে। তাহলে আমরা এসে পৌঁছলাম, এখন বাজছে হচ্ছে 2:37। এদিকে আবার কি একটা হনুমান না রাবণ না কার একটা কমলা রঙের মূর্তি করে রাখা, সামনে বুদ্ধও হতে পারে, সরি হনুমান না রাবণ বলছি, এদিকে বুদ্ধও হতে পারে। বিশাল চত্বর, কিছু মানুষ এসছে, তবে জল আছে বলে মনে হচ্ছে না, দেখা যাক। এই হচ্ছে বহুতি ওয়াটারফলস, বহুতি কি জানি না। তো ওয়াটারফলস না বলে ওয়াটারফলসের এরিয়া বলা ভালো, কারণ এখন শীতকালে, আজকে 25শে ডিসেম্বর, একটুও জল নেই। তবে এই জায়গাটা দেখে আন্দাজ করা যায় যে জল থাকলে কি হতো বা কি হতে পারত। এইখানে ফলসটা পড়ে ওইদিকে নদী হয়ে বেরিয়ে গেছে, তারপরে এই পুরো মানে অর্ধচন্দ্রাকৃতিও বলবো না, এটা তো পুরো গোলাকৃতি, পুরো পাথুরে জমি, পাথুরে দেয়াল। দেখে আমার কিছুটা সেই শিলংয়ের চেরাপুঞ্জির ওয়াটারফলসগুলোর কথা মনে হচ্ছে না রে। আর নিচেটাতে পুল হয়ে আছে, একটা সরু ধারা আছে অবশ্য, ওদিকে আওয়াজ হচ্ছে, যদি দেখি জুম করে কিছু তুলতে পারি। ওইখান থেকে নদীটা আসছে, পুরো মাটির মতো রং নদী। আর এইদিকে বেরিয়ে যাচ্ছে মৌগঞ্জে। এখন হার্দিক অভিনন্দন জানালো আসার জন্য, আর যখন আসছিলাম তখন বিদায় জানিয়েছিল, পুনঃ পধারে বলেছিল। তো এখন আবার আমরা সামনে
ফ্লাইওভারের নিচে দিয়ে চলে গিয়ে তারপর ডান দিকে চলে যাব। এই দেখ ফুচকা বিক্রি হচ্ছে, এই তো বিক্রি হচ্ছে। ওই যে সামনে বাঁদিকে। হ্যাঁ, এই ফুচকাওয়ালার কাছেই আমরা শেষমেশ গিয়ে পৌঁছচ্ছি। না, ফুচকাওয়ালা তো নেই। ওই ফুচকাওয়ালাকে দেখতে পেয়ে লোভ করে খানিক ফুচকা টুচকা সাঁটিয়ে আবার আমরা রওনা দিয়েছি এবার রেওয়ার দিকে। তা রেওয়া আর কত, খুব বেশি হলে 50 কিলোমিটার হবে। রেওয়ায় গিয়ে আমাদের প্রথম কাজ হচ্ছে একটা হোটেল খুঁজে বার করা। আমরা তো কোথাওই আগের থাকতে হোটেল টোটেল বুক করে যাই না। আজকে সারাদিনের ধকলে আমরা বেশ ক্লান্ত, ওই হোটেল টোটেল খুঁজে একটু রেস্ট নেব। কালকে আমরা সারা দিনটা রেখেছি রেওয়ার জন্য, রেওয়া ঘুরবো। রেওয়ায় আরও কয়েকটা জলপ্রপাত আছে, ফোর্ট আছে, আরও একটা চমক আছে, সেটার কথা পরে বলবো, এক্ষুনি বলছি না। তা বিকেল হয়ে এসেছে বলে সূর্যটা ঝিমিয়ে পড়েছে, আর সূর্যটা ঝিমিয়ে পড়েছে বলে বেশ ঠান্ডা ঠান্ডা লাগছে। এবার তাড়াতাড়ি পৌঁছতে চাই। রেওয়া মোটামুটি ঢুকেই গেছি আমরা। মধ্যপ্রদেশ লোক নির্মাণ বিভাগ, এখানে অনেক কিছু ডিস্টেন্স লেখা, সব আমি পড়তে পারলাম না। এখন আমরা একটা মোটামুটি হোটেলের সার্চ দিয়ে রেখেছি যাতে করে আমরা হোটেল এরিয়াটায় গিয়ে পড়তে পারি। সেটা আর 10 কিলোমিটার বলছে, যদিও এখান থেকেই হোটেল ফোটেল স্টার্ট হয়ে গেছে। এই হচ্ছে খাস রেওয়া শহর, বিরাট বড় শহর, মানে সব রকমের ব্র্যান্ডের সব রকম কিছু রয়েছে, হোটেলও প্রচুর রয়েছে। বাবা কি সব, কিডস জোন, মেট্রো, উডল্যান্ডস, বিওয়া, শঙ্কর নার্সিং হোম, অরূপ কম্পিউটার সবই আছে, জিম, হোটেল SPS ইন, হোটেল সাক্ষী, তানিষ্ক আছে। আমরা যাব সোজা BSNL এর অফিস, চক্কর ঘুরে আমরা সোজা চললাম। মানে আমরা যাব সোজা, মানে ওই আর কি, আমাদের তো গেলেই হলো। পুরানা বাস স্ট্যান্ড সোজা, রেলওয়ে স্টেশন সোজা। রেওয়াতে পৌঁছে খানিক খোঁজাখুঁজির পর আমরা আলটিমেটলি এই হোটেলটা খুঁজে পেয়েছি, হোটেল AKS অ্যান্ড রেস্টুরেন্ট। এর আগে যে হোটেল একটা তো কিছু ম্যাপে দিয়ে আসতে হয়, তো সেটা বেশ অনেক দাম চাইছিল। এদের হোটেলের সাথে রেস্টুরেন্টও আছে। এখানে আমরা রুম পেয়েছি 1300 টাকা। তার আগেরগুলো 1500, 2000, 2500 এর কমে হচ্ছিল না। তো ভালো, খারাপ না কিছু, ভালোই হোটেল। এই হোটেলের রিসেপশন, হ্যালো। এখানে আমরা 2nd ফ্লোরের রুম পেয়েছি, লিফটে করেই যাই।